এরোপ্লেন এমন একটা জিনিস যার সাহায্যে এক দেশ থেকে অন্য দেশে যাওয়া যায় কয়েক সেকেন্ডের মধ্যে, এমনকি যুদ্ধের মহড়া পরিবর্তন করার জন্য বিশেষ ভূমিকা পালন করে থাকে আর যখন কথা আসে বিশ্বের সবচেয়ে দ্রুততম মহাকাশযান, তখন তো বলতেই হয় আমেরিকার X-15, যেটি মানুষ চালিত সবচেয়ে দ্রুততম আকাশযান এবং গিনিস বুক ওয়ার্ল্ডের নাম রেকর্ডের অধিকারী রয়েছে। এবং এটি সর্বোচ্চ গতিবেগ হলো ঘন্টায় 7,200 কিলোমিটার। এবং গতিবেগের পাশাপাশি আরও যে জনপ্রিয়তা রয়েছে সেটি হলো প্রথম কার্যকারী স্পেস প্লেন হলো এটি, এবং 100 কিলোমিটারের অধিক উচ্চতায় উঠতে সক্ষম। তার চেয়েও বেশি ভয়ঙ্কর হলো যে এটি শব্দের চেয়ে 6 গুণ গতিতে ট্রাভেল করতে পারে।